كلام الله টুপি আপনারা কালকেই কিনে ফেলবেন, অথবা মুনাজাতের পর পর টুপির দোকান আছে, একটা টুপি কিনা মাথায় দিয়ে রাখলে যদি মনে করেন এটা একটা বাড়তি ঝামেলা, বিরাট বোঝা মনে হয়, তাইলে পকেটে রেখে দিবেন। এগুলি কইরো বাবারা। টুপি লাগে কিনা জোরে বলেন। পাগড়ি লাগে? পাগড়ি যদি না লাগতো তাহলে এত বড় মুহাদ্দিস, এত বড় মাওলানা এই যে ডাইন পাশে বসে রয়েছে, উনি কিন্তু একজন বড় মাওলানা। আপনাদের কপাল ভালো, উঁচু মানের মাওলানা। মারহাবা বলেন। তিনি কি আর পাগড়ি বাঁধত? এটা মুফতি, বড় ধরনের মুফতি। তাহলে পাগড়ি নাই ইসলামে, টুপি নাই, পাগড়ি নাই, দরুদ শরীফ নাই, সুন্নত না পড়লেও চলে, নফল তো প্রশ্নই নাই, খালি ফরজ ফরজ ফরজ। সেই জন্য আমি এটার নাম রাখছি নাই মার্কা ইসলাম। মানে এদের ইসলামে কিছু নাই, টুপি নাই, পাগড়ি নাই, দরুদ শরীফ নাই, মুনাজাত নাই। এক ব্যক্তি বাজার থেকে একটা ফুল পেন কিনছে, ফুল পেন বড় হয়, স্ত্রী কয় বিবিরে ভুলের যন্ত্রণায় ফুল প্যান্টটা কিনছি, এটা তো বড় হয়, নিচে দিয়া একটু কাইটে দিতাম না। আমি বুড়া মানুষ, চোখে দেখি না, মেয়ের কাছে যাও। আমি বুড়া মানুষ, চোখে দেখি না, মেয়ের কাছে যাও। মারে তুই পারবি ফুল প্যান্টটা নিচে দিয়া একটু কমাই দিচ্ছি, আব্বা আমার পরীক্ষার সামনে ভিজি, ভাবির কাছে যাও। বৌমা তুমি পারবা ফুল প্যান্টের নিচে দা একটু কাইটে দিতা। খাবার দেখেন না কাজকর্ম নিয়া কত ব্যস্ত, কেউ কাটে না। ও বেটা ফুল প্যান্ট বাসকিরা তাকিয়া তুই আগে ঘুমাই দিছে। স্ত্রী গয় বুড়া বয়সে একটা হুকুম দিছিল, কথাটা রাখি নাই, যাই কিছু কাইটে তুই বেরিয়ে কাটছে 6 ইঞ্চি। মেয়ে গো আব্বা একটা অর্ডার দিছিল, কথা রাখি নাই, যাই কাটি গিয়া। মেয়ে গিয়া কাটছে আরো 5 ইঞ্চি। পুত্রবধূকে আব্বা একটা অর্ডার দিছিল, আব্বার কথা রাখি নাই, যাই কাটি গিয়া। পুত্রবধূকে কাটছে আরো 4 ইঞ্চি। সবাই বাই সিরিয়ালে খাইতে তুই গিয়ে ঘুমাই দিছে, ওটা ঘুমের তুই গিয়ে দেখে ফুল পেন না হাফ পেন হয়ে গেছে। সবই যদি কাইটা ভালাও, টুপি লাগবে না, দরুদ লাগবে না, পাগড়ি লাগবে না, সুন্নত লাগবে না, তাইলে আমি এটার নাম রাখবো হাফ প্যান্ট মার্কা ইসলাম। টুপি লাগবে, পাগড়ি লাগবে, দরুদ শরীফ লাগবে, চিৎকার করে বলেন মারহাবা।